Hello friends, welcome to my channel MASTI PATHSHALA where you learn English better through Bengali যেখানে তোমরা ইংরেজি শিখবে বাংলায় অনেক বেটার ভাবে। আজকে ক্লাসে আমরা বিভিন্ন অ্যানিমালসের সাউন্ড নিয়ে আলোচনা করব। তোমাদের সামনে পিএসসি ক্লার্কশিপ পরীক্ষা হতে চলেছে এবং পিএসসি ক্লার্কশিপ পরীক্ষাতে এই ধরনের প্রশ্ন আমরা কিন্তু প্রিভিয়াস ইয়ার্সে পেয়েছি। সুতরাং আমরা আজকে সেই রকম একটা ক্লাস নিয়ে এসেছি যেখানে বিভিন্ন রকম সাউন্ড বা শব্দ আমরা শিখব। কোন প্রাণীর শব্দকে কি বলে সেগুলো আমরা আজকে আলোচনা করব। আজকে আমরা পিকেদের সরকারের বই এবং এসপি বাক্সির বই থেকে এই ক্লাসের সমস্ত ম্যাটেরিয়ালটা নিয়ে এসেছি তোমাদের সামনে। আশা করছি ক্লাসটা তোমরা মন দিয়ে দেখবে। সামনেই তোমাদের পিএসসি ক্লার্কশিপ পরীক্ষা হতে চলেছে এবং সেই পরীক্ষার ইংলিশ প্রিপারেশনের জন্য মক টেস্ট সিরিজ নিয়ে আসা হয়েছে যেখানে 42টা মক টেস্ট রয়েছে। অবশ্যই তোমরা সেই মক টেস্টগুলো বাড়িতে সলভ করবে, বাড়িতে প্র্যাকটিস করবে। এছাড়াও গ্রামার এবং ভোক্যাবসের বিভিন্ন ক্লাসেস নিয়ে আসা হয়েছে টপিক ওয়াইজ, সেগুলো তোমরা অবশ্যই দেখতে থাকো। আশা করবো তোমাদের পরীক্ষা প্রিপারেশনে অনেক হেল্প হবে। তাহলে শুরু করছি আজকের লেসন। আজকের ক্লাসে আমরা বিভিন্ন প্রাণীর যে বিভিন্ন সাউন্ড বা শব্দ আছে সেগুলো নিয়ে আলোচনা করছি। প্রথমে আসছে এপস। এপস মানে হচ্ছে বলতে পারো যে বন মানুষ, সেই এপসের যে আওয়াজ তাকে বলা হয় জিবার, GIBBER। অ্যাস অর্থাৎ গাধা, তার যে আওয়াজ তাকে বলা হয় ব্রে, BRAY, ব্রে। বেয়ার্স মানে ভাল্লুক, তার আওয়াজকে বলা হয় গ্রাউল। বিজ মৌমাছির আওয়াজকে বলা হয় হাম, মৌমাছি যে গুনগুন করে আওয়াজ করে তাকে হাম, HUM বলা হয় হাম। বার্ডস পাখিদের আওয়াজকে বলা হয় সিং, কখনো পাখিরা গান করে, কখনো চার্প, CHIRP চার্প, বা কখনো টুইট করে পাখি ডাকে তখন টুইটার বলা হয়। এরপর আসছে বুলস মানে ষাঁড় যে চিৎকার করে ডাকে তাকে বেলো বলা হয়, BLLOW। দেখো বেলো, BLOW, বিলো মানে নিচে, এটা কিন্তু নয়, এখানে ডাবল এল আছে, BLLOW, বিলো মানে ষাঁড়ের যে আওয়াজ। ক্যাটস বিড়াল কি করে, মিউ করে কিংবা পার, PURR, পার। মিউ মানে মিউ মিউ করা, আর পার মানে হচ্ছে একটা খুব গলাটা নিচু করে ঘর করে একটা কন্টিনিউয়াস সাউন্ড করে যায়। যখন বিড়াল খুব পরিতৃপ্ত বা সন্তুষ্ট থাকে তখন কিন্তু পার এই সাউন্ডটা করে। ক্যাটেল গবাদি পশু, তার আওয়াজকে LOW লো বলা হয়। কক্স মানে যখন তুমি দেখতে পাচ্ছ যে মুরগিগুলো ডাকছে, মোরগগুলো, তখন বলা হয় ক্রো, CROW, ক্রো বলা হয়। কিন্তু যখন কাক ডাকছে, ক্রোজ যখন ডাকে তখন CAW, মানে কাক যখন কাকা করে ডাকে। কুকু যখন ডাকে তখন CW, আওয়াজ করে। ডগস অবশ্যই বার্ক, কুকুরের যে ঘেউ ঘেউ আওয়াজ। ডাবও কিন্তু আওয়াজটা করে। তাহলে কুকু এবং ডাবস এই দুটো প্রাণী কিন্তু CW এই আওয়াজটা করে থাকে। ডাকস কি করে, ডাকস হচ্ছে কোয়াক করে আওয়াজ করে ডাকস। এলিফ্যান্টস কি করে, ট্রাম্পেট করে। ইম্পর্টেন্ট পরীক্ষার জন্য এলিফ্যান্ট ট্রাম্পেট করে। ফ্লাইস মানে মাছি কি করে, মাছি হচ্ছে গুনগুন আওয়াজ করে, বাজ করে। ঠিক আছে। ফক্স তো অনেক সময় বার্ক করে কুকুরের মতো, বা ইয়েল্প করে, বা বার্ক। ফ্রগ, ব্যাং কি করে, ক্রোক, CROAK, ক্রোক করে। ব্যাং হচ্ছে ক্রোক আওয়াজ করছে। গিজ রাজহাঁস ক্যাকল, CACKLE, ক্যাকল আওয়াজ করে। তাহলে ফ্রগস হচ্ছে ক্রোক, গিজ হচ্ছে ক্যাকল। গোট মানে ছাগল আওয়াজ করে ব্লিট, ছাগল যে ব্যাঁ করে ডাকে এটাকে ব্লিট বলে, BLEAT, ব্লিট। হেন্স কি করে, হেন্স ক্যাকল করে কিংবা ক্লাক করে, ক্যাকল কিংবা ক্লাক, গিজের মতো ক্যাকল করে হেন্স। এরপর আসছে হগস, শুয়োরগুলো কি করে, গ্রান্ট করে, ঘোঁত করে আওয়াজ করে, গ্রান্ট। হর্সেস নাই, NEIGH, রেশাদ ধ্বনি নাই। হাইনা হচ্ছে লাফ, হাইনার হাসি, হাইনা হচ্ছে যেন মনে হয় হাইনা হাসছে, সেটা কিন্তু তার ডাক অর্থাৎ লাফ, হাইনা হচ্ছে হাসে, হাইনার লাফ হবে সঠিক। এরপর হচ্ছে জ্যাকল, ঠ্যাকশিয়াল জ্যাকল কি করে, হাউল, জ্যাকাল হচ্ছে হাউল করে, ঠিক আছে, গর্জন করে। কিটেন্স মিউ, কিটেন্স মানে হচ্ছে বিড়াল ছানা, তারাও মিউ করে। ল্যাম্ব মানে ভেড়া কি করে, ব্লিট করে, ভেড়া হচ্ছে ব্লিড করে, যেমন ছাগল ব্লিড করে ভেড়াটাও ব্লিড করে। লার্ক হচ্ছে এক ধরনের পাখি যারা গান করে, সো বলা যেতে পারে পাখি যেহেতু তাই গান করে, সিং। এরপর আছে লায়ন্স, সিংহ গর্জন করে, রোর, সিংহ গর্জন করে সেটা হচ্ছে রোর। মাইস ইঁদুররা কি করে,
ইঁদুররা স্কুয়েল করে, এস কিউ ইউ ই এ এল, এস কিউ ইউ ই এ এল, স্কুয়েল করে মাইস। মাঙ্কি কি করে? মাঙ্কি চ্যাটার করে, গিবার করে। চ্যাটার কিংবা গিবার দুটোই হতে পারে এপের মতো, এপ যেরকম গিবার করে তিনি মাঙ্কিও তাই করে। নাইটেঙ্গেলস হচ্ছে গান করে, সিং, কোকিল। নাইটেঙ্গেলস কি করে? গান করে। ওশানস সমুদ্র অবশ্যই রোর, সমুদ্রের গর্জন রোর। আউলস মানে হচ্ছে প্যাঁচা কি করে? হুট বা স্ক্রিচ, প্যাঁচার যে আওয়াজ খুব তীক্ষ্ণ আওয়াজ, স্ক্রিচ কিংবা হুট। প্যারট, প্যারট মানে হচ্ছে বলতে পারো তোতা পাখি, টিয়া পাখি, সেটাও কিন্তু টক, তোতা পাখি কথা বলে মানুষের মতো, টক করে। পিকক ময়ূর, স্ক্রিম, ময়ূরের ডাক খুব কর্কশ, ময়ূর চিৎকার করে, স্ক্রিম। পিজন পায়রা কি করে? পায়রাও কু, পায়রা ডাভের মতোই কু করে। পিগস গ্রান্ড করে, পিগস বা হগস এই দুটোই কিন্তু আমরা দেখলাম গ্রান্ড করছে। র্যাভেন্স, র্যাভেন্স হচ্ছে ক্রোক, র্যাভেন্স হচ্ছে ক্রোক, CROAK, র্যাভেন্স হচ্ছে ক্রোক, ঠিক আছে, বাজ পাখি ক্রোক করে। আর রুক্স, রুক্স হচ্ছে ক, CAW, রুক্স হচ্ছে ক করে, CAW। দেখো রুক্স কথার অর্থ হচ্ছে, রুক্স হচ্ছে এক ধরনের পাখি যেটাকে বলা যেতে পারে, এবং রুক্স মানে হচ্ছে দাঁড় কাক, যেটাকে তুমি বলতে পারো বাংলাতে দাঁড় কাক, ঠিক আছে, সেটা হচ্ছে ক, CAW, ক। এছাড়া যদি তুমি সার্পেন্টসের কথা বলো বা সাপেদের কথা বলো বা সরীসৃপ প্রাণীদের কথা বলো, তারা কিন্তু হিস করে, HISS, মানে হিস হিস সাউন্ড করে, ঠিক আছে। শিপ মানে ভেড়া, এটাও কিন্তু ব্লিট হবে, ল্যাম্বের মতো বা ছাগলের মতো, বা এটাও কিন্তু ব্লিট করছে, ওকে। সোয়ালো পাখি কি করে? সোয়ালো পাখি বা চাতক পাখি টুইটার করে, TWITTER, টুইটার। সোয়ালো বা চাতক পাখি এটাও কিন্তু টুইটার করে। সোয়ান রাজহাঁস কি করে? ক্রাই, রাজহাঁস কান্না করে, CRY হবে সঠিক উত্তর, ক্রাই। টাইগার্স কি করে? টাইগার্স গ্রাউল করে, যেরকম সিংহ রোর করে তেমনি টাইগার্স হচ্ছে গ্রাউল করে বা গর্জন করে। ভালচার্স, ভালচার ক্রাই হবে কিংবা সিং হবে। উলস মানে নেকড়ে বাঘ কি করে? নেকড়ে বাঘ হাউল করে, গর্জন করে, হাউল, HOWL। এরপরে দেখো কিছু কিছু শব্দ এখানে রিপিট পাবে, এফ যেরকম জিব্বার আমরা আগেই বলেছি। আর্মস, আর্মস কি করে? ক্ল্যাং করে, যখন অস্ত্র শস্ত্র রয়েছে, হাতিয়ার রয়েছে, সেগুলো কি করে? সেগুলো ক্ল্যাঙ্ক আওয়াজ করে, সেগুলো ক্ল্যাঙ্ক আওয়াজ করে, ঠিক আছে, যেগুলো কিন্তু ঘষা লাগে, যেগুলো ঠক ঠক করে আওয়াজ করে, ঠোকাঠুকিতে আওয়াজ করে, তখন তাকে ক্ল্যাং বলা হয়ে থাকে, ওকে। তারপর ধরো অ্যাসেস, আমরা আগেই পড়লাম, গাধা হচ্ছে ব্রে করে। যখন কোনো মানুষ পার্সন ইন অ্যাগনি, যন্ত্রণা বা কষ্ট পায়, তখন সেই মানুষটা মন করে, মন, যন্ত্রণায় কাতরায়, মন করে। বেবি বাচ্চারা কি করে? লিস্প করে, LISP, লিস্প, বাচ্চারা যে কান্না করে, যে আওয়াজ করে, তাকে লিস্প বলা হয়ে থাকে। এরপর আছে বিটলস, বিটলস মানে হচ্ছে পিঁপড়ে, বিটলস কি করে? ড্রোন, বিটলসরা ড্রোন আওয়াজ করে, তাদের আওয়াজকে ড্রোন বলা হয়। বেলস ঘন্টার ধ্বনি কি হয়? জিঙ্গল করে বা চাইম করে, ঘন্টার ধ্বনি জিঙ্গল বা চাইম করে, ঠিক আছে। এরপরে যখন তুমি গাড়িতে ব্রেক কষছো, ব্রেক সেটা কিন্তু স্ক্রিচ আওয়াজ করে, ব্রেকটা কিন্তু স্ক্রিচ আওয়াজ করে, ওকে। এরপরে ক্যামেলস, যেটা উট রয়েছে, উটও কিন্তু গ্রান্ড করে, যেগুলো রিপিট সেগুলো আমি বলছি না, ক্যামেলস হচ্ছে গ্রান্ড করে, ওকে, মানে ক্যামেলসের যে আওয়াজ তাকে গ্রান্ড বলা হয়ে থাকে। এরপরে আসছে দেখো চেইন, মানে যে তোমার ধরো চেন রয়েছে, শৃঙ্খল, সেটা কি হয়? সেটা ক্ল্যাঙ্ক আওয়াজ করে, চেইনটা কিন্তু ক্ল্যাঙ্কের মতো আওয়াজ করে। কয়েন বা পয়সাগুলো আওয়াজ করে জিঙ্গল বা টিঙ্কল, জিঙ্গল বা টিঙ্কল আওয়াজ করে। পরবর্তী শব্দ কর্ক, কর্ক মানে হচ্ছে ছিপি, কৌটোর যে ছিপিগুলো থাকে কর্ক, সেটা পপ করে আওয়াজ করে, পপ, ঠিক আছে। এরপরে আসছে ডিয়ার, মানে হরিণ কিরকম আওয়াজ করে? বেল, BELL, ঘন্টার ধ্বনির মতো বেল। এরপরে দরজা, যখন দরজা খোলা হয় তখন ক্যাচ করে আওয়াজ হয়, তাকে ক্রিক বলা হয়, বা ব্যাং, দরাম করে বন্ধ করে দেওয়া, তখন তাকে ব্যাং বলা হয়। এছাড়া যে শব্দগুলো আছে সেগুলো তো রিপিট হচ্ছে, তাই জন্য সেগুলো নতুন করে আর বলছি না, আগেই বলেছি সেগুলো। এরপরে আসছে ফায়ার, আগুন, এটা ক্র্যাকল, আগুনের মধ্যে ফটফট করে আওয়াজ হয়, তাকে ক্র্যাকল বলা হয়ে থাকে। এরপর আসছে গ্লাসেস, মানে কাঁচ যেগুলো রয়েছে গ্লাসেস, সেগুলো টিঙ্কল করে, একবার পাশে টুং টুং করে আওয়াজ করে, টিঙ্কল। গানস, বন্দুকের আওয়াজটাকেও তুমি রোর বলতে পারো, গর্জন করা, এটা বলা যেতে পারে। এছাড়া আসছে সিল্ক, সিল্ক হচ্ছে রাসেল করে, অর্থাৎ সিল্কের যে কাপড় এক কাপড়ের সাথে যখন ঘষা লাগে তখন রাসলিং একটা সাউন্ড, রাসেল, ঠিক আছে, খসখস করে আওয়াজ হচ্ছে, রাসেল।
এরপর আসছে লিভস, পাতাগুলো যখন ঝরে পড়ে সরসর করে তখন তাকে রাসেল বলা হয়, পাতাগুলো যে ঝরে পড়ে তাকেও রাসেল বলা হয়ে থাকে। এছাড়া এখানে সবকটাই রিপিট আছে, তাই জন্য আমি রিপিট করলাম না, তোমরা একবার দেখে নেবে, কারণ এর আগেই আমরা এগুলো নিয়ে আলোচনা করেছি অলরেডি। যেগুলো ওখানে আলোচিত হয়নি সেগুলোই এখানে বলছি। এরপরে আছে পেপার বা কাগজ, সেটা হচ্ছে ক্রিঙ্কল করে, পেপার বা কাগজ সেটা ক্রিঙ্কল আওয়াজ হয়। রেইন, যখন বৃষ্টি পড়ে তখন আওয়াজটা হয় প্যাটার, বৃষ্টির যে আওয়াজটা টুপটাপ করে তাকে প্যাটার বলা হয়ে থাকে, PATTER। রিভার্স, নদীর যে আওয়াজ তাকে মুড়মুড় বলা হয়ে থাকে বা মারমার, অর্থাৎ যেটা বলতে পারো যে গুনগুন করে যেন কথা বলছে, ঠিক আছে, বিড়বিড় করে কথা বলছে, অস্পষ্ট আওয়াজ, তখন তাকে মারমার করা বলা হয়, যেটা যেন মনে হয় নদী যেটা আস্তে আস্তে করে কথা বলছে। এরপরে টিথ, দাঁত কি করে একে অপরের সাথে চ্যাটার করে, দাঁত একে অপরের সাথে চ্যাটার করছে। ট্রিজ, গাছ, তার আওয়াজকে যেন দীর্ঘশ্বাসের মতো শোনায়, সাই, SIGH, যেন মনে হয় দীর্ঘশ্বাসের মতো আওয়াজ। ওয়াটার, নদীর যে জল সেটা হচ্ছে রিপল হয়, রিপল, RIPPL, রিপল সাউন্ড করে। উইন্ড, বাতাসের যে সাউন্ড সেটা হচ্ছে হুইসেল, বাতাস যেন বাঁশি দিচ্ছে, বাঁশি বাজাচ্ছে, হুইসেল করে, ঠিক আছে, বাঁশি বাজানো। উইংস, পাখির যে ডানা ঝাপটানো তার আওয়াজকে বলে ফ্ল্যাপ, তার আওয়াজকে বলা হয় তাকে ফ্ল্যাপ। তাহলে আজকে আমরা ক্লাসে বিভিন্ন রকম প্রাণী বা বিভিন্ন জিনিসের যে সাউন্ড, আওয়াজ, সেগুলো নিয়ে আলোচনা করলাম। আশা করছি এগুলো তোমরা অবশ্যই প্রস্তুত রাখবে তোমাদের পরীক্ষার জন্য, এবং তোমাদের পরীক্ষাতে অবশ্যই এখান থেকে প্রশ্ন আসলে তোমরা আনসার করতে পারবে। যদি ক্লাসটি ভালো লাগে অবশ্যই ভিডিওটি লাইক করবে, শেয়ার করবে, এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবে না। পরবর্তী ক্লাস নিয়ে খুব শীঘ্র দেখা হবে, ততক্ষণ সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। থ্যাংক ইউ।